হ্যালো এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করছি আজকের নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমার প্রথম ব্লগটি হবে সান্তাহারের খুব মজাদার একটি চাইনিজ স্টার হোটেলের রেসিপি এবং খাবার নিয়ে। সো চলো আমরা এই রেস্টুরেন্টে কি কি খাবার খাই সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চিকেনটি একটু ইউনিকভাবে তৈরি করা হয়েছে, সেই জন্য সবার কাছে অনেক ভালো লাগছে এই রেসিপিটি। তাই আমিও চলে আসলাম এই রেসিপিটি খাওয়ার জন্য। এই চিকেনের হাফ প্লেটের দাম 260 টাকা। আর এরা এই চিকেনের সঙ্গে খুব ভালোভাবে অন্য রকমের মশলা অ্যাড করে, এর জন্যই এই চিকেনটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এরা চিকেন রান্নার পরে খুব সুন্দরভাবে গোটা গোটা পেঁয়াজ ও গাজর দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে এই চিকেনটা দেয়। আর এটার কারণে কিন্তু এই চিকেনটা একদমই বেস্ট। আমি এখানে হাফ প্লেট নিয়েছি চিকেন, আর চিকেনের সঙ্গে তারা খুব ভালোভাবে দুটো সস দিয়েছে ও একটা সালাদ দিয়েছে। কড়াই চিকেনের সঙ্গে দুটো তন্দুরি নিয়েছি। নানটা আমার কাছে অতটা ভালো নাও লাগে। আর দেখতেই পাচ্ছ চিকেনটা কত সুন্দর। এখন তোমাদেরকে একটা চিকেনটা দেখিয়ে দিই, কত সুন্দর সফট হয়েছে আর ভেতরে কিন্তু ফুল জুসিনেসটা রয়ে গিয়েছে। সো আমি একটু নিয়ে প্রথমে টেস্ট করে দেখব এটা খেতে কেমন। আর এই হোটেলের লোকেশন কিন্তু একদমই সান্তাহার রেল স্টেশনের পাশেই। তোমরা যারা বগুড়া কিংবা রাজশাহীর আশেপাশে থাকো তারা কিন্তু অনায়াসে এসে এই চিকেনটি খেতে পারো। আমি ট্রাই করলাম, আমার কাছে ভীষণ মজা লেগেছে, একদম 100তে 100। এখন আমি একটা নিহরি নিয়েছি, এটা খাসির নিহরি। এটাও আমার কাছে দেখি টেস্ট করি কেমন লাগে। একটু ঝোল নিয়ে নিলাম আর একটু নিহরি নিয়ে নিলাম, নিয়ে টেস্ট করলাম। আমার কাছে খুবই মজা লেগেছে, তোমরা চাইলে কিন্তু এসে খেয়ে যেতে পারো।